জাপানের ভূমিকম্পে এখন পর্যন্ত ৩০ জন নিহত হবার খবর পাওয়া গেছে। দেশটির ওয়াজিমা শহরের প্রায় ১০০ ঘরবাড়ি পুড়ে গেছে। আশঙ্কা করা হচ্ছে বিধ্বস্ত ঘরবাড়ির ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছেন অনেকেই। গতকাল সোমবার একদিনে দেশটিতে ১৫৫টি ভূমিকম্প অনুভূত হয়েছে। জাপানের আবহাওয়া দপ্তরের তথ্যে ১৫৫টি ভূমিকম্পের মধ্যে একটি রিক্টার স্কেলে ৭.৬ মাত্রার ছিল। জাপানের মধ্যাঞ্চলে এই ভূমিকম্প হয়েছে। আরেকটি ভূমিকম্পের মাত্রা ছিল ৬.০-এর বেশি। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, জাপানের ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছেন অনেকেই। ভেঙে পড়েছে বহু ভবন। ভূমিকম্পে জাপানে ফাটল ধরেছে অনেক সড়কে। এজন্য অনেক জায়গায় পৌঁছতে পারছেন না উদ্ধারকর্মীরা। তীব্র শীতের মধ্যে বিদ্যুৎ ছাড়াই দিন কাটছে হাজারো মানুষের। হাওয়াই ভিত্তিক প্রশান্ত মহাসাগরীয় সুনামি সতর্কীকরণ কেন্দ্র গতকাল জানায়, ভূমিকম্পের পরপরই ইশিকাওয়া প্রিফেকচারের ওয়াজিমা শহরে ১.২ মিটার উচ্চতার সুনামি আঘাত এনেছে। জাপান উপকূলে ভূমিকম্পের কেন্দ্রস্থলের ৩০০ কিলোমিটারের মধ্যে আরও বিপজ্জনক সুনামি আঘাত হানতে পারে। একই সময়ে সুনামি সতর্কতা জারি করেছিল জাপানের আবহাওয়া সংস্থা। সংস্থাটি জানায়, সুনামির প্রভাবে পানির স্রোত ৫ মিটার পর্যন্ত উচ্চতায় পৌঁছাতে পারে। এ কারণে জনগণকে যত দ্রুত সম্ভব উঁচু ভূমি বা নিকটবর্তী ভবনের চূড়ায় চলে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। তবে জাপানের পাবলিক ব্রডকাস্টার এনএইচকে জানিয়েছে, ইতিমধ্যে সুনামি সতর্কতা প্রত্যাহার করে নিয়েছে জাপানের আবহাওয়া সংস্থা। দুর্গম নোটো উপদ্বীপে উদ্ধার কার্যক্রমে অংশ নিয়েছে সেনাকর্মী, দমকল কর্মী এবং পুলিশ কর্মকর্তা।